আসসালামু আলাইকুম। আজকে 2 তারিখ জুন মাসের কানাডা টরন্টো শহর থেকে গ্রেটার টরন্টো মিসিসাগা থেকে আমি জাহিদ। তো জায়গাটা আসলে সুন্দর, তাই ভাবলাম জায়গাটা একটু মেমোরি করে রাখি। এটা আমার ইউটিউবের লাইব্রেরিতে থাকবে। আমি এটা মাঝে মাঝে পরে দেখবো ইনশাআল্লাহ, অন্য কেউ দেখলেও এখান থেকে শেখা আছে। কানাডার পার্কগুলোতে আসলে ম্যাক্সিমাম পার্কগুলোই এই একটা সুন্দর অবস্থা বিরাজ করে, যেখানে বুনো হাঁস রয়েছে, সেই পানির কুলুকুলু ধ্বনি আপনারা শুনতে পাচ্ছেন। সকালবেলা নির্মল পরিবেশ, লেক অন্তরের পাশ ঘেঁষে যে বাড়িগুলো আসলে এভাবেই তৈরি। বাড়ির মালিক ঘাস কাটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর যত দূর যায় এভাবেই পার্ক, কোনো প্রাইভেট প্রপার্টি রয়েছে, তারা সবাই ঘাস কেটে সুন্দর করে রাখে সামার টাইমে। যদিও উইন্টার টাইমটা অনেক বরফ পড়ে থাকে, অতটা টেক কেয়ার করে না, বাট সামার টাইমে এরা বেশ জায়গাটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখে। তো আমি আসলাম সকালবেলা আজকে, সাধারণত বিকেলবেলায় আসা হয়, বাট নদীর পার্কে ঘোরার জন্য যে পার্কগুলো আছে ঘোরার জন্য বিকেল টাইম এবং সকাল টাইম থেকে বেশ উপযোগী। সকালবেলা একটা নির্মল যে হাওয়া, এটা সন্ধ্যার সময় থাকে, বাট সকালবেলার মতো এতটা পরিশুদ্ধ না। সারা রাত আপনারা জানেন গাছ সমস্ত কার্বন ডাইঅক্সাইড নিয়ে নেয়, আর সেই অক্সিজেন এটা বাতাসে চলে আসে। কানাডাতে গাছ আর গাছ, সমস্ত জায়গাগুলো গাছে ভরা। তো কী পরিমাণ অক্সিজেন যে এরা প্রকৃতিতে সরবরাহ করে তা বুঝতে দেরি হওয়ার কথা না। যেখানে গাছ বেশি সেখানে অক্সিজেনও বেশি। তো জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগার মতো একটা জায়গা। হয়তো যখন বয়স হবে আসতে পারবো না, তখন ইউটিউবে এই জিনিসগুলো দেখলে অনেক ভালো লাগবে। এই জন্য আসলে আমার ইউটিউবের এইগুলো রাখা লাইব্রেরিতে। আর আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, ওগুলো একটু তুলে আমার একটা অভিলাষ বা ইচ্ছা। দেখতে পাচ্ছেন মাথার উপর দিয়ে পাখি চলে যাচ্ছে, ঘাস রয়েছে দুই সাইডই। এই সাইডটাতে লেক অন্টারিও যখন শেষ তখন আমেরিকা অনেক বেশি দূরে না। এটা আমেরিকা এবং কানাডাকে ভাগ করেছে। এই সাইডটাতে আপনারা দেখতে পাচ্ছেন হাঁস জলকেলি করছে, এগুলো ক্যানাডিয়ান গোস। এখন এদের আসলে বাচ্চা অলরেডি হ্যাচিং সম্পন্ন। তো এগুলো আসলে বাচ্চা নেই, এগুলোর পায়ে দেখতে পাচ্ছি কিছু একটা দেয়া, সম্ভবত এগুলো এখানকার বিজ্ঞানীদের কোনো গবেষণার একটা। জিমা ও দেখো, ওই যে হোয়াইট, তুমি দেখেছ? হ্যাঁ দেখো মা, তুমি এখানে আসো, আস্তে আস্তে আসো, ইটস নট এ বিগ ডিল। আলিয়াকে নিয়ে এসছি। না তুমি নিচে যাবো না, নিচে যাবো না মা, যাবা তাহলে যাও দেখি। ইয়া কুল কুল স্লো স্লো, ইউ ক্যান ডু দ্যাট, ইউ ক্যান ডু দ্যাট, বি কেয়ারফুল, স্লো স্লো। তুমি যদি জোরে কিছু করো তাহলে কিন্তু তোমার বিপদ হবে। আর ডু এভরিথিং নাইসলি, স্লোলি। হ্যাঁ ওকে, তুমি একটু হাঁটো ওখানে। অসুবিধা নাই, সাহসী বানাও, বি ব্রেভ, ইট ডাজন্ট ম্যাটার, কিছুই না।
জীবনে সাহসী হইতে দাও। কোথায় গুজ কোথায়? ও দ্য হোয়াইট ওকে, তো সুন্দর একটা হাওয়া, সুন্দর একটা পরিবেশ, অনেক বেশি ভালো লাগছে। নদীর যে কুলুকুলু ধ্বনি আপনারা দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটা ঢেউ বয়ে যাচ্ছে। নদীর পানিগুলো আসলে খুবই স্বচ্ছ থাকে সকালবেলা। অনেক স্বচ্ছ পানিগুলো। নদীর পাড়ে আসলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। এটা সম্ভবত 99% মানুষেরই হয়ে থাকে। তাই আমাদের মানুষ হিসাবে মাঝে মাঝে নদীর পাড়েই আসা উচিত। আর কানাডাতে এটা আরও বেশি, কারণ সামার টাইমটা খুবই কম সময়, যে কারণে এখানে সামার টাইমটা একটু বেশি বেশি আসলে ভালো লাগে। আমি চেষ্টা করি, পরবর্তী অনেক দিন আমাদের ঘরের ভিতরে থাকতে হয় বা আমরা এগুলো জায়গা আসতে পারি না। এই যে একটা পাখির বাসা দেখতে পাচ্ছেন আপনারা, প্রাইভেট প্রপার্টির ভিতরে মালিক বোধহয় একটা পাখির জন্য সুন্দর ঘর করে দিয়েছে। এই ঘরে পাখিগুলো এসে তাদের বাচ্চা তৈরি করে। দারুণ একটা সুযোগ। অনেক পাখি দেখা যাচ্ছে এখানে, তারা বাচ্চা তৈরি করে। দুটো ঘর, একটা সাদা লাউয়ের মতো আর একটা সুন্দর ঘর। এটা কানাডা আসলে মালিকরা খুব বেশি করে। বাড়ির মালিক যারা আছে তাদের সুযোগ থাকলে বন্য জীবজন্তুর প্রতি তাদের একটা ভালোবাসা কাজ করে। না মা, মারো না, ছোট। তুমি স্মলটা মারো, স্মলটা মারো। ওরা যদি ব্যথা পায় এটা ভালো না। তুমি বসো, বসে একটু পানি ধরো মা, সুন্দর করে বসে একটু ওয়াটার ধরো। আসলে এই জায়গাটা অনেক সুন্দর। স্বচ্ছ পানির উপরে সূর্যের আলো পড়ে টলমল করছে পানি, আপনারা দেখতে পাচ্ছেন। নিচে অনেক পাথর রয়েছে, অনেক সময় বড় বড় মাছ দেখা যায়, তবে মাছের পরিমাণটা এই সাইডের চেয়ে ওই সাইডটাতে বেশি। অনেক শ্যাওলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দারুণ লাগতেছে, খুবই ভালো লাগতেছে। কিপ কন্ট্রোল মা, কিপ কন্ট্রোল, ইউর বডি কন্ট্রোল, ওকে। আমরা জায়ান্টকে নিয়ে এসছি, জায়ান্ট ঘুমোচ্ছে। আর এই দিক থেকে অনেক কেনেডিয়ান ঘুষ, ওরা অনেক বাচ্চা তৈরি করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এদের অনেক বাচ্চা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, যে মা হাঁস, বেবি হাঁস, ওরা আসলে বুনো,
বাট এদেশে মানুষ তো এদের কোনো কষ্ট দেয় না, এই জন্য তেমন একটা ভয় পায় না। এদের 2, 4, 5টা বাচ্চা, বুঝেছ মা? 5 বেবি। হ্যাঁ, খুবই সুন্দর। ওরা আসলে অনেক ঘাস খায় এবং ঘাসের ভেতরে অনেক হাগু করে রাখে। হ্যাঁ, তো দেখতে আসলে অনেক ভালো লাগে। এটা কানাডা প্রায় পার্কেই কেনেডিয়ান গোস এভাবে খায় দায় আর ফুর্তি করে। ওখানেও ওই দম্পতির 3টা বেবি, ওরা একটু কম বড়। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, মা বাবা এই বেবিদেরকে পাহারা দিচ্ছে। ওদের 1, 2, 3টা বেবি। এই যে